একটি অভিশাপে মেয়েটি 1000 বছর বরফে জমেছিল। যখন তার খোঁজ পাওয়া গেল তখন তাকে বের করা হলো। 1000 বছর পরেও তার শরীর অপূর্ব সুন্দর ছিল। এরপর তাকে নিলামে রাখা হলো, কারণ সকলে মনে করতো তার শরীরে রক্ত দিয়ে অনেক বড় বড় রোগ ভালো হতে পারে। এটা শোনার পর সবাই তাকে কিনতে চাইলো। এক কোটিপতি তাকে সেখান থেকে বের করতে গেল, কিন্তু আইস বিউটিকে শুতে সে কারেন্টের শক খেয়ে গেল। শেষমেশ এক সিইও তাকে কিনে নিল। বরফে তাঁবুতে থাকা মেয়েটিকে দেখে সিইও তাকে ছোঁয়ার ইচ্ছা আটকাতে পারলো না। যেমনই সিইও বাক্সের মধ্যে হাত রাখলো অমনি তার হাত কেটে গেল। সিইও আঙুলে রক্তটা খেতেই 1000 বছর ধরে ঘুমিয়ে থাকা মেয়েটি হঠাৎ চোখ খুললো। সে ধীরে ধীরে বরফের তাঁবু থেকে বাইরে বেরিয়ে এলো। সিইও তার সৌন্দর্য দেখে আশ্চর্য হয়ে গেল। আইস বিউটি সিইওর দিকে হাত বাড়িয়ে তাকে জড়িয়ে ধরতে বলল। সিইও তাকে কোলে উঠিয়ে বাড়ি নিয়ে গেল। এরপর সিইও জানায় তার রোগ ভালো করার জন্য আইস বিউটির রক্তের প্রয়োজন। আইস বিউটি তার হাত বাড়িয়ে দিল। তখনই সিইওর বুকে ব্যথা শুরু হয়ে গেল। আইস বিউটি তার রোগ ভালো করার জন্য দ্রুত তার হাত কাটতে গেল। তখনই সিইও তার হাত চেপে ধরলো। আর ধরতে তার বুক ব্যথা কমতে শুরু করলো। এরপর থেকে সিইও আইস বিউটিকে সারা জীবনের জন্য তার নিজের কাছে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল এবং তাকে সুন্দর নাম দিল জেনিফার। আশেপাশে যখন সবাই জানতে পারলো আইস বিউটির রক্ত দিয়ে বড় বড় রোগ ঠিক হতে পারে, তখন তাকে কিডন্যাপ করতে এলো। কিন্তু আইস বিউটি তার শক্তি প্রয়োগ করে সকলকে এক ঝটকায় মাটিতে ফেলে দিল এবং বলল কিডন্যাপ তো দূরের কথা, তারা কখনো আইস বিউটিকে ছুতেও পারবে না।